বড় মাছ ভাই, বড় মাছ। হ্যাঁ, এটা বড় মাছ, বড় মাছ। ভালো কথা তো মাছের খাবার মাখাচ্ছি, বড় বড় মাছ আসছি এই খাবারে। একটু পানি বেশি করে দেন, ভিজাইলেন ভালো করে। না বেশি দিলে সমস্যা। এই রিয়ন ভাই এদিকে আসুন। মাছটি কোনে দেবো আর কলে ওখানে ওই দাদা রিয়ন ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই, মাশাআল্লাহ পিচ্ছি। এটা ছেড়ে দেই না, আমরা ছোট মাছ রাখবো না, ছোট মাছগুলো আমরা পুকুরে ছেড়ে দেবো। বসি ফেলাও কোন দ্বারা ওই দাঁড়ায়। ঠিক জায়গা পড়ছে নাকি? না ওই পাতার জন্য অল্পই থাক, পরে দেওয়া যাবে আবার। এই তো পরে গালের মধ্যে আশা করা যাচ্ছে বড় কিছু ধরা পড়বে, তাই না? বিসমিল্লাহির রহমানির রহিম। অসীম দয়াময় আল্লাহর নামে শুরু করছি মাছ ধরা। রুটি দেন না একটু, রুটি দেন তো হাসান সাহেব। রুটিটা ভালো আছে। প্রত্যেক বছরে মাছ পুঁটি যে সুন্দর খাওয়া খালি বউক্ষণ খাবার জন্যই তো রাগ করেছে। এই ভাই ভাই ভাই, কই নাকি? কই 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 সুন্দর কই দেখি ভাই, এদিকে কইটা দেখেন। মাছ বাড়ায় কই সার করে ফেলেছে ভাই। কই রাখতেছেন মাছ ভাই? খালের ভিতরে। হ্যাঁ বড় ভাই শীত আমার টাইম খাচ্ছে বসে। ভালো করে খাইতে দেন। খাচ্ছে তো কাকা, বড় মাছ খাচ্ছে। এই যে এই যে বিশাল এবার কলা না কাকা, আমরা পাবো না তারপরে করছি। বড় মাছ ভাই, বড় মাছ। হ্যাঁ, এটা বড় মাছ, বড় মাছ। ভালো কথা তো মাছ দিস তো জাপানি হোক, ওই জাপানি দিব, লওলা দিব, লওলা আছে, লওলা দিব সাইড দিয়ে, আর বাটা দিব না, বাটা দেবো না, বাটা আমার বাটা বিরাট বিরাট বাটা, ও বাটা সাইডে দাও। হ্যাঁ লওলার জাপানি দিব, লওলা জাপানি আর কাতল যদি একটা থাই দিব, আর লাগবে না হলে ছাড়বো তো। শামুক মাছটা কাতল সব লিবা 2.5-3 কেজি না থাকে, বড় মাছই তো আমার মানে পানি খায়। জাপানি একটু একটা মাছ বড় করবে কোনে রে কাকা সিপ সারা তো মাছ খাওয়া সারাইছেন। দো গাছের আনো আছে মাছ। কি মাছ ভাই? দো গাছের আনো সাঁতে বাইছে। দো গাছের আনো নেজে বাদা 2 কিলো কাতল মারলি বুঝছিস, একটা ছুটি গেল আর একটা তুললে, একটা 15 কেজির মতো কাতল। কাতল কাতল বলে আছে 15-20 কেজি বড় কাতল বুঝছিস।
কিন্তু এই বসি খাই হচ্ছে ছোট কাতল, আর লেজে মেজে বাইতে আসে বড়টা 15 কেজি 16 কেজি চলে আসে। হ্যাঁ বর্ষিতে 15 কেজি। হ্যাঁ তেমন নেজে বাইতে দেখতেছেন 25-30 কেজি মাছ এই টিকিটে যায়। বড় বড় টিকিটে ওই সব দিনাজপুর আব্বাস। তো মামা কইস নি জানো আগে তুইবা কই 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 মাছ না? কই দেখতেছি আদান কইটা এদিক দিয়ে ভাইয়া কোন দেশে এই যে কই যে আমি বউনি কইলাম এই নদীর কিনারে কই বাবা ফাইন না তো কইটা কোন দেশের তাই কই দে দেশি নাকি? দেশি তো, এটা হচ্ছে বাংলাদেশি কই। বাংলাদেশি কই সোনালী কালার। এই শালা এই দেখেন এটা হচ্ছে আমরা প্রাইস পাইছিলাম 4 লাখ টাকা। আদান কইটা দে রে আব্বা ধরে না প্রতি রাস্তা ওরে কি হচ্ছে যারা সবচেয়ে কি কি বাটা? যাক, আবার মাছ মিস করে দাও আমাদের মনে। 12 কেজি ওজন। ওরে কাকা বসির একটি সুদা হয়ে গেছে। বসে ছোট হয়ে গেছে, হ্যাঁ ছোট জন্য মাছগুলো মিস্টেক হচ্ছে। দুইটা মাছ ছুটালো মনি ভাই। এটা বিল আটকা পাইছিলেন বুঝছেন। আর একটা মানুষের কপাল ভাঙলে যা হয় বুঝছেন, এখন সব রকমের মাছ হ্যাঁ বসি ধরা ভাই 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 মাই দেন এলা কি মনে হয় নাকি দুই জায়গায় মাছ আছে না? বাইত গেছে আরো মাছ বাইত গেছে হ্যাঁ ওই তেনা সিদ্ধি ধরে নিয়ে নামা দাও নামা দাও। চলে যাবে পুকুরে না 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 খেলা মনে হয় কি মাছ মনে হয় মির্কি নাকি? গ্লাস কাপ না না খাইছে না খালি আর ওরে পক্ষী হয়। আমি রবিবারে গেছিলাম আবার কই না? কই না তো বাবা হ্যাঁ কই গুলি বের ভাই কই তো দেবো নে কই লাইলে যাবো।